আসসালামুআলাইকুম। মিসেস বিএসএল ব্লগ বরিশাল থেকে আমি রাজিয়া সুলতানা রাখি। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে বসেই দেখছেন না কেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজ সকাল সকাল চলে আসলাম আপনাদের সাথে। আর সকাল সকাল চলে আসছি বলতে আমি আজকে অনেক ক্লিনিং করব, বিশেষ করে আমার ড্রয়িং রুমটা ক্লিনিং করব। আর যা অবস্থা দেশের বিভিন্ন জায়গায় এসি বাস্ট হচ্ছে, তারপর বিভিন্ন দুর্ঘটনা ঘটছে, আগুন লাগার ঘটনা ঘটছে, এগুলো দেখে তো মনটা খুবই খারাপ লাগে আর খুবই চিন্তায় থাকি। এসি ব্যবহার করতেও এখন ভয় লাগে, এজন্য এসিটাকেও একটু ক্লিনিং করে নেব। আর এই যে প্রথমে কিন্তু আমি নাস্তা টাস্তা সেরে প্রথমেই আগে ফ্রিজটাকে ক্লিনিং করে নেব। আমি অনেক আগেই ফ্রিজটাকে বন্ধ করে ফ্রিজে যা যা ছিল সেগুলো আগে বের করে নিয়েছিলাম। এরপরে এই যে বরফগুলোকে আমি কিছুটা চামচের সাহায্যে শক্ত থাকা অবস্থায় ক্লিনিং করে নিচ্ছি, কারণ না হলে ওটা নরম হয়ে গেলে পানি বের হয়ে একদম ফ্রিজের সামনে সমস্ত পানিতে ভরে যাবে। তার আগেই শক্ত শক্ত অবস্থায় চামচ দিয়ে একটু খোঁচা খোঁচা দিয়ে তারপরে সবগুলোকে আগে ক্লিন করে নিয়েছি আস্তা বরফগুলোকে। তারপরে কিন্তু আমি একটু হালকা হুইল গুঁড়া আর ভিনেগার দিয়ে মুছে নিয়েছিলাম। এ পর্যায়ে কিন্তু আমি সেগুলো মোছার পরে আবার একটা মোছা দিয়ে নিচ্ছি শুধু পানি দিয়ে। এই যে আমার ক্লিনিং কিন্তু হয়ে গিয়েছে। সম্পূর্ণ আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারাও দেখতে দেখতে বোর হয়ে যাবেন। আর রোজার আগেই আমি চাচ্ছি সব কিছু এক এক করে সব কিছু ডিপ ক্লিনিং করে নিতে, না হলে রোজার মধ্যে তো এসব কাজ করা যাবে না। আর এই ফ্রিজটাকে আমি শীতের মধ্যে কিন্তু আর ডিপ ক্লিনিং করিনি, কারণ ঠান্ডা লেগে যাবে। শীতের আগে করেছিলাম, এই 3 মাস পর আবার করছি। তারপরে কিন্তু আমি এদিকে চলে আসলাম আমার এসিটাকে ডিপ ক্লিনিং করব। ডিপ ক্লিনিং বলতে আমি আর কি যতটুকু পারবো অতটুকুই ক্লিনিং করে নেব। এই যে এসিটাকে খুলে নিয়েছি, তার ভিতরে যে একটা ছাকনির মতো নেট দেয়া থাকে ওটাই কিন্তু এই যে অনেক ধুলা পড়ে আছে, ভয় তাড়াতাড়ি এগুলো বের করে ক্লিন করে নিচ্ছি। তারপরে অন্য লোক আসলেও কিছুদিন পরে সার্ভিসিং করিয়ে নেব দোকানের লোক দিয়ে। এখন আমি করে নিচ্ছি আপাতত। তবে আমার এসিটা অত বেশিও ময়লা হয়নি আর অত হয়নি, কারণ এর আগে সার্ভিসিং করানোই আছে। তারপরও আমি ভয়ে নিজেই করা শুরু করে দিয়েছি। প্রথমে ছাকনিগুলোকে খুলে নিয়ে এরপরে ভিতরটাকে আমি একটা ব্রাশের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছি। তবে আরেকটু ছোট ব্রাশ হলে আরও ভালো হতো। আমার বাসার ছোট ব্রাশটা একটু নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এটা দিয়েই করছি। তারপর কিন্তু এই যে আমি আর একটা রুমালের সাহায্যে বা ন্যাকড়ার সাহায্যে যাই বলেন সেটার সাহায্যেও কিছুটা মুছে নিচ্ছি। আর আগে কিন্তু আপনারা এই যে প্লাগটাকে খুলে নেবেন আর বন্ধ করে একদম ইনশিওর হয়ে নেবেন যে সম্পূর্ণ খুলে নিয়েছেন কিনা বা তারটা কারেন্টের সাথে কানেক্ট ছাড়া আছে কিনা, এটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এই যে আমি তারপরে উপরটাকেও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি যতটুকু সম্ভব। আর এই যে ঢাকাতে তারপরে চট্টগ্রামে বিভিন্ন কয়েক জায়গার এই যে এসি বিস্ফোরণগুলো দেখলে অনেক ভয় লাগে, মনে হয় যে বোমের চেয়েও বেশি এগুলো শক্তিশালী। তবে সেগুলো কোনো হয়তো বাসাবাড়ি হবে না, অফিস আদালতের হবে, কারণ অফিস আদালতেরগুলো কেউ হয়তো নিজের ইচ্ছায় কখনো পরিষ্কারও ঠিকভাবে করে না, বা কারো এটা মাথা ব্যথাও থাকে না যে পরিষ্কার করতে হবে বা সার্ভিসিং করতে হবে। আমাদের বাসাবাড়ির লোকেরা তো আমরা যতটুকু পারি নিজেরাই ক্লিনিং করি বা লোক ডাকিয়েও মাঝে মাঝে করিয়ে নেই, এটাই উচিত। এই যে আমি কিন্তু সেই ছাকনির মতো এসির মধ্যে যে এটা আছে ওটাকে কিন্তু প্রথমে ব্রাশ দিয়ে আগে ধুলোগুলোকে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এবার কিন্তু আমি একটু হুইল গুঁড়া করে ফেনা করে নিয়ে সেই ফেনাগুলো দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি এক এক করে ওদেরকে আবার সাদা পানি দিয়েও ধুয়ে নেব সুন্দর করে। তারপরে একটু রোদে শুকিয়ে তারপরে আবার লাগিয়ে দেব। তার আগে আমি আমার বাচ্চা
এরা এসি চালাতে বলেছিল, তাও আমি ভয়ে চালাইনি, বলছি একটু আগে ধুয়ে টুয়ে সুন্দর করে ক্লিন করে নিই, তারপরে এসিটাকে তোমরা ছাড়ো, আগেই ছেড়ো না, কারণ দুর্ঘটনার দেখতে দেখতে খুবই ভয় লাগছে। এখন এসি চালাতেও ভয় লাগে। আমার তো মনে চায় যে এখন আমি এসি আর চালাবো না, এসি তার চেয়ে ছাড়াই ভালো, তার চেয়ে ফ্যানই চলুক। তবে এটা হচ্ছে দুর্ঘটনা, এটা আল্লাহ আসলে যাদেরকে দেবে, যতই সাবধানে থাকুক, যে যতই সতর্ক হোক না কেন, আল্লাহ যদি ভাগ্যে লিখে থাকে তাহলে আসলে কারোই হাত থাকবে না, কিছুই করার থাকবে না। সে যদি আমাদের মৃত্যু লেখা থাকে বা কারো সেটা যদি ভাগ্যে লেখা থাকে, আসলে সেটা থেকে এড়িয়ে যাবার কোনোই সাধ্য নাই। এজন্যই আল্লাহর কাছে আমাদেরকে সব সময় ক্ষমা চাইতে হবে আর আল্লাহর কাছে রহমত চাইতে হবে, বিপদ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, দোয়া করতে হবে। এটা কিন্তু আমার এসিটা কিন্তু রুমের মধ্যে, আর এই যে উইন্ডো বলে না কি বলে এটাকে, সেটা কিন্তু আমার এই যে পাশেই বেলকনি আছে সেটাই কিন্তু দেয়া আছে। এটা কিন্তু আমি ছাদে বসাইনি, কারণ আমার দোতলার কাজ শুরু করব, আমি দোতলায় আমি রুম করে দোতলায় চলে যাব, এজন্য আর ওখানে লাগাইনি দোতলার উপরে ছাদে। আমি এখানেই বেলকনিতেই লাগিয়ে নিয়েছিলাম, যাতে পরে খুলে নিয়ে আমি তিনতলার ছাদের উপরে দিতে পারি, এজন্য। আর আমি কিন্তু এদিকে এই উইন্ডোটাকেও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটাও অনেক ধুলাবালি পড়ে আছে অনেক দিন ধরে, এটা আসলে আমার পরিষ্কার করা হয়নি, তাই এটাকেও ভয়ে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা কথা, আমি কিন্তু এসির দোনো পার্টটাকেই শুকনো সব ন্যাকড়া বা শুকনো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি কিন্তু এগুলোকে ভিজাইনি বা কোনো সাবান পানি বা কিছু দিয়েই পরিষ্কার করিনি, আমি কিন্তু শুকনো ন্যাকড়া আর শুকনো ব্রাশ দিয়েই মুছে নিচ্ছিলাম। এটাকে আসলে পানি লাগানো সম্ভবত ঠিক হবে না। আর আপনারা যদি পারেন নিজেরা না করেও একজন লোক ডেকে সার্ভিসিং করিয়ে তারপরে ইনশিওর হয়ে তারপরে এসিটাকে সারবেন প্লিজ, কারণ সবারই জীবনের মূল্য আছে। আর আমরাও আপনাদের সবার জন্য দোয়া করি জানি কারো এরকম দুর্ঘটনা না ঘটে জীবনে, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন এরকম দুর্ঘটনা জানি আল্লাহ কাউকেই না দেয়। হয়তো হায়াত মৃত্যু সবই আল্লাহর উপর, তারপরও সবার জন্য সবারই দোয়া করা উচিত, কারণ কার দোয়া কখন কবুল হয়ে যায় জানি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন আর আপনাদের সবার জন্য দোয়া থাকবে কারো জানি কোনো দুর্ঘটনা না ঘটে, কারণ ইদানিং দুর্ঘটনা দেখতে দেখতে খুবই ভয় লাগে, মনের মধ্যে সারাক্ষণই বিভিন্ন জিনিস নিয়ে ভয়েই থাকি, বাচ্চাদের নিয়ে থাকি বাসায়, খুবই ভয় লাগে। যাই হোক, তারপরও জীবন চালাতেই হবে, সব কিছুই চালাতে হবে। দুর্ঘটনা আসলে এটা রক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহর কাছেই রহমত চাই, এছাড়া আর কিছুই করার নেই। যতটুকু পারি চেষ্টা করছি বিপদমুক্ত থাকার জন্য। এদিকে কিন্তু আমি ড্রয়িং রুমটার একটা জানালা আছে আমার, সেটার পর্দাগুলোকেও খুলে নিলাম, আর সেই জানলাটার গ্রিলগুলোকে আর চারপাশটাকে সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ এগুলোকেও টুকিটাকি ধুলাবালি পড়ে আছে। যাই হোক, এই পর্দাটাকেও চেঞ্জ করে নেব, তার আগে সব গ্রিলগুলোকে সুন্দর করে একটু আমি মুছে নিচ্ছিলাম। এ পর্যন্ত কারা আমার ভিডিওর সাথে আছেন জানি না, দেখতেছেন, যদি যারা থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি কিন্তু সব কিছু করে নিয়েছি, এবার খাটটাকেও আমার সামনে রুমে ড্রয়িং রুমে একটা খাট রাখা আছে, সেটার চারপাশও কিন্তু আমি সুন্দর করে মুছে নিচ্ছি, ধুলাবালি যা যা পড়েছিল সব কিছু ক্লিনিং করে নিচ্ছি। আর এটা ড্রয়িং রুম, তার সাথে কিন্তু আমার বড় মেয়েও এই রুমে থাকে, এটা ওরও রুম বলা চলে। ড্রয়িং রুমটু আমার মেয়ের বেডরুম। যাই হোক, রুম আরও আছে, ড্রয়িং রুমও আরও আছে, বেডরুমও আর কয়েকটা আছে, তারপরে এই রুমটা আসলে আমার মেয়েই পছন্দ করে, যার কারণে ও এটায় থাকে। আর এদিকে কিন্তু আমি চাদরটাকেও খুলে নিচ্ছি, চাদরটাকে চেঞ্জ করে অন্য একটা নতুন চাদর বসিয়ে দিচ্ছি, কারণ এখানে অনেক ঝাড়া মোছা করেছি, অনেক ধুলাবালি পড়েছে। আর সাথে সাথে কিন্তু আমি সোফাগুলোকেও সুন্দর করে ঝেড়ে মুছে নেব।
আর একটা কথা আপনাদের সাথে মনে করিয়ে দিচ্ছি, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, যদি কিছু ভালো লেগে থাকে সেটাও জানাবেন, আর খারাপ লেগে থাকলেও বা আমার ভুল ভ্রান্তি হয়ে থাকলেও আমাকে কমেন্ট করে আমাকে সাজেশন দিবেন যে এভাবে না এভাবে, বা এটা ভালো হয়নি বা ওটা হয়নি। আর যদি ভুল ত্রুটি করে থাকি কিছুটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কমেন্ট করলে আমি কিন্তু বুঝতে পারবো যে কে কে কোন কোন আপুরা বা ভাইয়ারা আমার ভিডিও দেখেছেন, আমিও হয়তো তাদের চ্যানেল থেকে একটু ঘুরে আসতে পারবো। সেটাই হলো আসলে কমেন্ট করার একটা মেইন উদ্দেশ্য, বা আমার কাছে ভালো লাগে। আমি অনেকের ভিডিও দেখি, তাদেরকে কমেন্ট করার চেষ্টা করি, হয়তো সবারটা দেখা যায় না, কারণ কয়জনেরটা দেখা যায়, তারপরে আমারটা যারা যারা বেশিরভাগ দেখে যে আপুরা কমেন্ট করে, আমিও কিন্তু তাদেরটায় অবশ্যই যাওয়ার চেষ্টা করি। এই যে আমি কিন্তু সোফাগুলোর কুশন তারপর ফোম সবগুলো সরিয়ে নিয়ে ফার্স্টে একটা বিছানার ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে মুছে নেব। আর রমজান চলে এসেছে খুব আমাদের সন্নিকটে। রমজানের আগে এসব ভারী কাজ না করলে রমজানের মধ্যে করতে আসলে অনেক কষ্ট হবে, তাই আগেই করে নিচ্ছি। আর আপনারাও নিশ্চয়ই অনেক কিছু করে নিচ্ছেন, আমিও এক এক করে আস্তে আস্তে করে নিচ্ছি। একদিনে তো আসলে অনেক কিছু করা যায় না, যেটুকু সম্ভব আসলে সেটুকুই করে নিচ্ছি। এটা আসলে গতকালকের ভিডিও ছিল। আমি গতকালকে ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে এসি, তারপরে যে রুম পরিষ্কার করতে গিয়ে তো ডাস্ট অ্যালার্জি হয়ে গিয়েছে, তারপরে আবার ফ্রিজ পরিষ্কার করে আমার ঠান্ডা লেগে গিয়েছে, একেবারে গলাটা কেমন জানি বসে বসে গিয়েছে, আর গলার মধ্যে মনে হয় যেন চুলকায় চুলকায় কাশি কাশি ভাব হয়ে গিয়েছে। তারপরে যাই হোক, নিজের সংসারের কাজ নিজেই তো করতে হবে, এগুলো তো আর অন্য মানুষ দিয়ে করানো যায় না, আর তারা বুঝবেও না। আমার হেল্পিং হ্যান্ড আছে, উনি আসলে এসব কাজ করে না, ওনাকে দিয়ে আমি আসলে ঘর মোছাই, তারপরে একটু থালাবাটি ধোয়াই। থালাবাটি বলতে আমি চুলায় রান্না করি, তো সেই পাতিল হাঁড়িগুলো উনি ধুয়ে দিয়ে যায়, আর টুকিটাকি যা থালাবাটি থাকে সেগুলো আমি ধুয়ে নেই। আর মাঝে মাঝে কাপড় চোপড় ধোয়াই, কারণ আমার এখনও ওয়াশিং মেশিনটা কেনা হয়নি। আমি শীঘ্রই হয়তো ওয়াশিং মেশিনটা কিনবো, ইচ্ছা আছে। আল্লাহ যদি চান তাহলে শীঘ্রই ওয়াশিং মেশিনটা কিনে নেব, কারণ পুয়াদের বা হেল্পিং হ্যান্ড যারা থাকে ওনাদের দিয়ে আসলে কাজ করানো খুবই কষ্ট। ওনারা আসলে আমাদের পছন্দ মতো বা আমি যেভাবে চাই সেরকম কাজ আসলে করতে পারে না, তারপরেও যা করে যেটুকু করে তাও আমাদের অনেক উপকার হয়। এজন্য তাদের উপরও আসলে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ তাদের ছাড়া আসলে চলা কিছুটা মুশকিল হয়ে যায়। তারা আছে বলে হয়তো আমরা অনেকটা উপকার পাই। যাই হোক, তারপরও নিজের কাজ অনেক কিছুই নিজের করতে হয়, যা অন্যকে দিয়ে হয় না, সেটাই আসলে আমরা করে নেই মহিলারা আসলে যে ঘরে বসে থাকি সেটা কিন্তু না। হয়তো অনেকে ভাবে, পুরুষরা ভাবে যে আমাদের ঘরে কোনো কাজই থাকে না, আমরা বুঝি শুধু শুয়ে বসেই খাই। আসলে কিন্তু সেটা ঠিক না, আমাদের ঘরে হাজার হেল্পিং হ্যান্ড থাকলেও অনেক কাজ নিজেদেরই করতে হয়। এই যে এবার কিন্তু আমি রুমটাকে ক্লিন করার পর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কীরকম লাগছে। আমার এখানে দুটো লাইট আছে, সেই লাইট দুটোকে জ্বালিয়ে নিলাম। আমার বাচ্চারা এটা লাগিয়েছে, ওরা খুব এই লাইট দুটোকে পছন্দ করে। আর এই যে আমি ডিপ ক্লিনিং করার পরে রুমটাকে কেমন লাগে সেটাকেই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আসলে আমার বাসাটা অতটা বেশি ভালো না বা অতটা সুন্দরও না, টাইলস করাও না, কারণ এটা আমার বাবা অনেক আগে করেছিল, এটা আমার বাবার করা। রং করা অনেক ঝামেলা, তাই আসলে রং করাও হয়নি। আর সামনে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দেবে, তাই এই সময় এসব ঝামেলা করতেও চাচ্ছি না, এজন্যই আসলে করা হচ্ছে না। তবে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।